হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও। তো এটি হচ্ছে রেফ্রিজারেশন সাইকেল এবং এসি সাইকেল অর্থাৎ এয়ার কন্ডিশন সাইকেল। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি দেখাতে চলেছি রেফ্রিজারেশন এবং এসি কিভাবে কাজ করে থাকে। এই ভিডিওতে অনেক শিক্ষণীয় বিষয় থাকছে, তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এনজয় করুন। এই সাইকেলের ভিতরে থাকে ইভাপোরেটর, কন্ডেন্সার, কম্প্রেসর, রিসিভার, এক্সপেনশন ভালভ, আরো অনেক কিছু। তাহলে এই জায়গা থেকে দেখো অত্যধিক, এই দেখো কি তাপ হয়েছে, দেখো ধরে দেখো ফ্রিজের গাও গরম হয়ে যায় না, এইটা থেকে এইটা হাত বড় বইয়ে যায় সাথে এই বাতাস বাইরেই দিতেছে কি এই যে গরম বাইরেই এই যে গরম বাইরে আস্তে আস্তে বাইরে ঠান্ডা এই যে রেফ্রিজারেশন সাইকেল না, এই সাইকেল ব্যবহার করিয়া তুমি বাতাস ঠান্ডা করলে আরাম বাবা। গরম হয়ে গেছে এইটা বেরা হ্যাঁ, এটা তোমার জমা হবে, দেখো অলরেডি ঠান্ডা হইছে। এটা হলো রিসিভার, হ্যাঁ রিসিভারে জমা হবে, রিসিভারে জমা হবে। আর তোমার ওই যে বড় ফ্যাক্টরিতে যদি যাও, মাছ ফ্যাক্টরিতে, জি স্যার, বড় একটা রিসিভার একটা ভিতরে অ্যামোনিয়া গ্যাস পুরো ভরা থাকে। এইটা হচ্ছে কম্প্রেসর, আর এই প্রসেসটা কিন্তু ঘূর্ণায়মান চলতেই থাকে। আর এইটা হচ্ছে কন্ডেন্সার, এটা হচ্ছে ইভাপোরেটর। স্যার অনেক গরম হয়ে গেছে এই সেটটা। তাই তো হয়েছে না, এমন করে দাও ঠান্ডা হয়েছে, রুম টেম্পারেচারটা বললাম না, এই ঠান্ডা তো গরমে আর বেশি ঠান্ডা হলে তোমার আবার কোটটাই জি স্যার।